হে এভরিওয়ান, ইটস মে তিথি। সো আজকে আমার ফ্রেন্ড আমাকে হঠাৎ করে কল করে বলে ঘুরতে যাওয়ার জন্য। তখন বাইরে প্রচণ্ড রোদ ছিল, বাট যেই আমরা বেরিয়েছি পুরো আমরা ভিজে গেছি, পুরো অনেক জোরে বৃষ্টি এসে গেছিলো, রাস্তায় তো প্রচুর জল জমে গেছিলো। भाई भाई कुछ भी हो जाए जिंदगी में, लेकिन बच्चों को नहीं रखनी चाहिए। स्कूटी ओखाने लेके जूता हाथ में 1-2-3 किलोमीटर आगे जूता रहेगा, जो पाए नीचे জল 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 যদি জুতো পড়ছে এখানে তো দেখলেই রাস্তার অবস্থাটা কীরকম। আর এখানেও আমাকে বলছিল এত সুন্দর ওয়েদার আর এরকম গরম গরম মোমো, ওয়াটার কম্বিনেশন। আর এখানে দেখো কি করেছে, সাবানে মোমো খেয়ে নিয়েছে, চিকেন মোমো দাঁত লেগেছে। আমাদের একবার মোমো খেয়ে হয়নি, আমরা আরেকবার মোমো নিয়ে নিয়েছিলাম। দেন এখানে পেস্ট্রি আছে, আমরা খেয়েছিলাম চা অ্যান্ড স্প্রাইট খেয়েছিলাম। তো বাড়িতে এসে আমি একটুখানি ঘুমিয়ে নিয়ে দেন উঠে আমি ফাইনালি লাঞ্চ করেছি, তাও বিকালবেলা।